নমস্কার দাদা ভাই, আপনাদের বাড়ি কোথায়? বাড়িটা মোবারকপুর পূর্বপাড়া। সেখান থেকে আপনি এই বছরে নতুন ধরনের আপনি গোট ফার্মিং করতে চাইছেন। তো আপনাকে যে ক্রস ব্রিডের ফিমেলগুলো দেওয়া হলো এগুলো সব ফার্স্ট টাইম গাভিন। তো আপনার ফিমেলগুলো অবশ্যই পছন্দ হয়েছে। তো আপনি প্রথমে কটা নিয়ে শুরু করতে চান? প্রথমে আমি 5টা নিয়ে শুরু। 5টা নিয়ে শুরু করতে চান, আস্তে আস্তে আপনি বাড়াবেন। আস্তে আস্তে বাড়াবো। তো দেখে নিন, 6টা হলো। তো ঠিক আছে, দেখে নিন দর্শক বন্ধুরা, আপনারা যারা নতুন ধরনের গোট ফার্মিং করবেন বলে মনে করে আছেন, তো দেখে নিন এরকম ধারা ফার্স্ট টাইম গাভিন ক্রস বিটের ফিমেল এখন একেজি গোট ফার্মে অ্যাভেলেবেল আছে। তো আপনাদের প্রয়োজন যদি মনে হয় তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। যারা 2টো 4টে 5টা ছোটো ছোটো সীমিত ধরনের গোট ফার্মিং যারা শুরু করবেন তারা অবশ্যই যোগাযোগ করুন। দেখে নিন দাদা ভাই, এইগুলো সব গাভিন ক্রস বিটের ফিমেল। এরকম গাভিন ছাগল আপনারা অবশ্যই পাবেন। তো আমাদের সাথে যোগাযোগ করুন। দাদা ভাই, আপনি এই প্রথমেই 5টা নিয়ে শুরু করছেন, তাই তো? হ্যাঁ, 5টা নিয়ে শুরু করি। 5টা নিয়ে শুরু করছেন, আস্তে আস্তে বাড়াবেন। আস্তে আস্তে বাড়াবো। ও, তো দেখে নিন দর্শক বন্ধুরা, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের বাড়ির আশেপাশে হরিপুর মোবারকপুর, এখানেই নতুন ধরনের গোট ফার্মিং হচ্ছে। ওকে, থ্যাঙ্কস বন্ধুগণ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।